মা মনসার পূজা করছে। আমার চম্বলবাসী বোঝেরা, আজ আমার রাজপ্রাসাদে 1600 প্রচারে 1 লক্ষ ঢাক বাজিয়ে 100 লক্ষ বলি দিয়ে পুজো হইবে। তাই সকলে আসবেন আমার রাজপ্রাসাদে, আমি পুজোয় বসবো এবার। তাই তোমার দক্ষিণ হস্তকে বন্দন করে পুজো করব আজ মনসার চরণে। নমস্কার মা মনসা ভক্তমণ্ডলী এবং উপস্থিত আমার সাধুগুরু বৈষ্ণব সবার চরণে দণ্ডবোধ প্রণাম। আজকে আমরা গান অভিনয় ছন্দ ছলায় যে মা মনসার পুজো নিয়ে দাঁড়ালাম। কথাই বলে বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। একটা মাটির বিগ্রহকে মাটি দিয়ে বিগ্রহ তৈরি করে যেখানে একটা প্রতিষ্ঠা করা হয়, মনপ্রাণ সঁপে দিলে সেটাকে এই প্রতিমা তৈরি মনে হয়। ঠিক তদ্রূপ ভাবতে হবে যে আজকের দিনে আমরা যে মায়ের পুজো করছি, এটা সেই মায়েরই পুজো করছি। এহেন ভাবার্থ নিয়ে আমার এক ভক্ত এসে আবির্ভাব হয়েছে। এই মায়ের যত পুজোর সরঞ্জামী সব কিছু তিনি কৃপা করে এনেছেন। কথাই বলে সংসারে যার সব কিছু আছে, তার মধ্যে এমন একটা বস্তু নেই যার তার সংসারে সব কিছু সে সুখ কখনো আসে না। তো যে মা আমার এসেছে বড় আশা নিয়ে, আজকে দিনে দুজন মা এসেছে। আজকে দিনে কথাই বলে যেথায় 10 জনের আগমন হয় সেটাই সাধু বৈষ্ণবের আগমন হয়, সেটাই মধুর বৃন্দাবন হয়। আর বৃন্দাবনে মহজ্জনের বসতি হয়। আপনারা কিন্তু সবাই মহজ্জন আজকে এখানে, আমাদের এখানে এই গ্রামবাসী বলে নয়, এখানে সবাই আজকে একটা করে ভক্তজন। আপনারা সবাই মিলে যে আশা নিয়ে আজকে এই ভক্ত সমাজে এসে দাঁড়িয়েছে, আপনারা সবাই মিলে দুহাত তুলে আশীর্বাদ করবেন। আগামী বৎসরের মধ্যে এই আসরে সে আমরা আসি বা না আসি, এই আসরে যেন আমার এই 2 মা সুন্দর করে কোলে গোপাল নিয়ে মা মনসা মন্দিরে এসে দাঁড়াতে পারে। আমরা আপনাদের কাছে এটুকুই আশা রাখছি, আপনারা সবাই মিলে তাকে এক আশীর্বাদ করবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিশ্বহরি কি জয়, জয় জয় মা পদ্মাবতী কি জয়। শুরু হচ্ছে আমাদের চম্পকনগরীশ্বর চন্দ্রপতি সদাগর রাজপ্রাসাদে মা পদ্মাবতীর পুজোর আয়োজন। ওহ চাঁদ প্রজেরে মনসা মনের ঋষে Shine.
মনসা মনে প্রভু হিসে এগিয়ে করলাম আমি দক্ষিণ হস্তকে বন্ধন করে মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। ভুল করে আমার দক্ষিণ হস্তে আমি পুজো দিয়েছি, তাই তোমার দক্ষিণ হস্তকে এই মুহূর্তে আমি ছেদনি করে দিতে চাই। চাঁদ একই মরি মরি গৌরাঙ্গ বরণী চতুর্ভুজা ত্রিনয়নী, কে তুমি গৌরাঙ্গ বরণী আমার সম্মুখে দাঁড়িয়েছো? কে তুমি জননী? ওরে চাঁদ, যার সঙ্গে তোমার জন্ম জন্মান্তরের বাদ, আমি সেই দেবী। কি বললি? আমি সেই দেবী ত্রিনয়নী, আমি সেই দেবী সিজুয়াবাসিনী, আমি সেই দেবী নাগ মাতা পদ্মাবতী। তুমি চাঁদ। সেই নাগ মাতা ভদ্রাবতী, যতদিন তোমার সঙ্গে বাদী বিসম্বাদী করিয়াছি। তুমি কি সেই মনসা দেবী, এতদিন যাকে ঘৃণা ধুক্কার অপবাদ দিয়েছি? তুমি কি সেই শিবী নন্দিনী পদ্মাবতী? হ্যাঁ চাঁদ, হ্যাঁ, ওগো জননী, আমি সেই শিবনন্দিনী পদ্মাবতী। চাঁদ, ওগো জননী, আজ এ রূপে তোমার হেরিলাম নয়নে, এ রূপে যদি আগে হেরিতাম জননী, চাঁদের উঁচু মস্তকটা তোমার চরণে লুটিয়ে দিত। আজ তোমার বিশ্বরূপে আমি দর্শন করেছি, তুমি কি আমার পুজোয় সন্তুষ্ট হয়েছো জননী? হ্যাঁ চাঁদ, আজ তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছি। চাঁদ, আজ তুমি এই ধরার বুকে আমার পুজো করলে, আজ হইতে স্বর্গে আমার স্থান হলো, স্বর্গে আমার দেবীর আসন লাভ হলো। তাই চাঁদ, আজ বলো চাঁদ আমার হস্তে তুমি কি চাও? চাঁদ, ওগো জননী, শ্যামল ইয়ার চাইব জননী, চাঁদের পুজোয় সন্তুষ্ট হয়েছো তুমি। বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হবে, সকলে তোমাকে দেবী বলে মানিবে, ইন্দ্রলোকে ভাইবে ঠাই। তাই চাঁদকে যদি বর দেবে মা, দাও সেই বর। দেবী দেবীর মস্তকের উপরে থাকতে চাই চাঁদি সৌদাগর। বেশ চাঁদ, কথা দিলাম তোমায়, আজ হইতে যখন এই ধরার বুকে পুন্দ্রচন্দ্র রূপে আমার পুজো প্রচার হবে, সদা সর্বদাই চাঁদুয়া রূপে গ্রহণ করবে আমার মস্তকিতি, নইলে সে পুজো আমি গ্রহণ করব না। চাঁদ, ধন্য হয়ে গেলাম মা, আমি ধন্য হয়ে গেলাম। চাঁদুয়া রূপে চন্দ্রধরকে চিনিবে সকলে, চাঁদুয়া রূপে থাকবে চন্দ্রধর দেবী দেবীর মস্তকে। এ তো আমার ধন্য জীবন, ধন্য আমার ধূপ দাও, ধূপ দাও। ওগো জননী, আজ আমার ইষ্ট দেবতা দেবাদি দেবের মন্দির রইয়াছে আমার ধূপ নিয়ে এসো, ধূপ। চম্পা। তাই তো সুন্দর করে আমি নাগ মাতা মন্দির তৈরি করব। শয়নে স্বপ্ন নিদ্রা জাগরণে যখনই চাঁদ স্মরণ করবে, তুমি আমায় দেখা দিও জননী, তুমি আমায় দেখা দিও। বেশ চাঁদ, যখনই তুমি আমায় স্মরণ করিবি, আমি তোমার সম্মুখে দর্শন দেব। চাঁদ, ওগো জননী, সত্যই আজ তোমার চরণে পুজো দিয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। তাই ওগো আমার চম্পলাবাসীর মায়েরা সকলে আসবেন, মায়ের চরণে আমরা পুষ্পাঞ্জলি জয়ের ধ্বনি দিয়ে আমরা পুজো সমর্পণ করব। মায়েরা সকলে উলুধ্বনি, বাবারা হরিধ্বনি দেবে, আমরা মায়ের পুজো সমর্পণ করব। যদি কেউ পুজো ফুল দিতে চাই দেবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় বিশ্বহরি কি জয়, জয় পদ্মাবতী কি মনসা বিদ্যে। হরি বল, হরি বল। ধূপ চিতে ধূপ দাও, ধূপ, ধূপ নাই। ধূপ লাগবে তো, ধূপ লাগবে, ধূপ, ধূপ। মনসা মাই কি জয় জয় মা মনসা দেবীকে, জয় জয় মা বিশ্বহরিকে, জয় জয় মা পদ্মাবতী
হরি কি পদ্মাবতী কি ওগো জননী ওজনে সম্ভবে মাতৃমা ঈশ্বরে সুতে শুভে ওং নমস্তভ্যং মা মনসাদেভ্যৈ নম ওং আস্তিকস্য মুনির মাতা জরৎকার মুনি মত্নির মা মনসাদেভ্যৈ নম ওং নমস্তস্যৈ। ওগো জননী সত্যই যেন আজ চম্পরাগ নগরীর পূজারা সকলে ধন্য হয়ে গেল, ধন্য হয়ে গেল আমার সপ্তম পুত্র, আমার পুত্রবধূ। আজই আমার এই রাজপ্রাসাদে মহানন্দ, কত আনন্দ হচ্ছে। আনন্দের দিনে আমার কনিষ্ঠ পুত্র সমান দুর্লভে লক্ষিন্দরকে ওই রাজ সিংহাসনে দান করে বাকি জীবনটা আমি অবসর পেতে চাই। লখাই তবে শোনো চাঁদ, তোমার গৃহের মাঝারি যে সপ্তম পুত্র বধূ এবং পুত্র রয়েছে, সেই জগতের মানব নয়, সে স্বর্গের অপ্সরা অপ্সরী। তাই তো দ্বাদশ বৎসরের জন্য মায়ার দ্বারা সৃষ্টি করে এই মর্তের বুকে আনয়ন করা হয়েছিল। কি বলছো জননী? আজ দ্বাদশ বৎসর পূর্ণ হতে কিঞ্চিত মাত্র সময় বাকি রয়েছে। তাই তাদেরকে তুমি আমার হস্তে তুলে দাও, পুনরায় নিয়ে যাব সেই ইন্দ্র সভা মাঝে। নাও জননী নাও, এ হতে পারে না জননী। যার জন্য আমি সকলকে ফিরে পেলাম, যার জন্য আমার উঁচু মাথাটা তোমার চরণে লুটিয়ে দিলাম, তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি, আমার লখাই বৌমাকে আমি যে দিতে পারবো না জননী, আমি যে দিতে পারবো না। তুমি আমার কাছে চেয়েও না জননী। শোনো চাঁদ, এক পুত্র সম 6 পুত্র দিয়েছে ফিরাই, তাদের নিয়ে সুখে সংসার জীবন যাপন করো। আমায় যখন স্বর্গের স্থান দিয়েছ, আজ যদি সেই বেহুলা লক্ষিন্দরকে না নিয়ে যাই সেই স্বর্গ সভা মাঝে, তবে যে আমি দোষী প্রমাণিত হব। ওগো জননী, এমন বাণী শোনালে মোরে কনিষ্ঠ পুত্রকে নিয়ে যাবে স্বর্গ সভা মাঝে। শুনেছো শোনকাও শুনেছো, আমার লখাই বৌমাকে আবার সেই স্বর্গ সভায় নিয়ে যাবে, এ কিছুতেই হতে পারে না। তুমি আমার বৌমা পাশে থাকবে, আমি লখাইয়ের পাশে থাকবো, দেখি মা কি করে ছিনিয়ে নিয়ে যায়। বেশ, যখন সে বিদায় দেবে না, মায়ার দ্বারা সৃষ্টি করি আমায় নিয়ে যেতে হবে স্বর্গের বুড়ি। তাই তো আজ আমি এই চম্পক নগরীর মাঝে পুষ্প বর্ষণ করব। স্বর্ণ পুষ্প দেখে চাঁদ আনন্দিত হয়ে সেই পুষ্প ধুলা হইতে হস্তে তুলে নেবে। সেই সুযোগে আমি অনিরুদ্ধ উষাকে টেনে রথের উপর নিয়ে নেব। তবে বেশ, এই তো আজ আমি অদূর হইতে এই পুষ্প বর্ষণ করব। কি দেখছি শোনো কাছে দেখো, আজ মনসার চরণে পুজো দিয়েছি বলে 33 কোটি দেবী দেবীগণের সকলে আজ আনন্দের সহিত স্বর্গ হইতে যেন স্বর্ণ বৃষ্টি বরিশন করিয়াছে। লখাই বাবা, চেয়ে দেখো, এই স্বর্ণকে যে আমরা কুড়িয়ে নেব, লখাই কুড়িয়ে নেব। না বাবা, সেই স্বর্ণের লোভে তোমরা স্বর্ণ কুড়োতে যেও না। আমার মন বলছে সেই স্বর্ণ কুড়োতে গেলে হয়তো আজকে দিনে আমাদেরকে হারিয়ে ফেলতে হবে। কি বলছো লখাই? 12টি বৎসরের জন্য স্বর্গ সভা পরিত্যাগ করে এসেছিলাম, না জানে সেই সময়টুকু শেষ হয়ে গেছে বাবা। না রে লখাই, না তাও হতে পারে না। আজ মা হয়তো তোমাদের
আজ আমার পুজোয় সন্তুষ্ট হয়েছে তো, তাই হয়তো মা আজ স্বর্ণ বৃষ্টি করিয়াছে বরিশা। এসো এসো, একই সঙ্গে আমরা এই স্বর্ণকে কুড়িয়ে নেব। এসো সনকা, এসো নাও সেই স্বর্ণ। এসো নির্দোষা, আমার হংসতে বিরাজমান করো। আজ নিয়ে যাব তোমায় ইন্দ্রসভা মাঝি। দ্বাদশ বৎসর হইতে সেই ইন্দ্রসভা অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, পুনরায় উদযাপিত হবে। সকল দেবী দেবী মিলে আনন্দ উল্লাসে মেতে উঠবি। চলো আমার হংসরথ করি, মা। চলো সেই স্বর্গের মাঝারে। চলেই তো যখন যাব, যাওয়ার পূর্বে এতদিন যে পিতামাতার কোলে মানুষ হয়েছিলাম, যাদের প্রতি আমাদের এত ভালোবাসা, শেষবারের মতো বিদায় জানাবার সময়টুকু আমাদের দেবে না মা? বেশ, কিঞ্চিত মাত্র সময় দিলাম তোমাদের। পিতামাতার নিকট হইতে অতি সত্তরই বিদায় নিয়ে ছুটে এসে মম হংসরথের মাঝে। তাই হবে মা। এ কি জননী, আবার এই ছলনা করলে যাদের সঙ্গে, ছলনা করে আমার কনিষ্ঠ পুত্র, আমার পুত্র বধূকে আমার কাছ থেকে হরণ করে নিলে জননী। বাবা, লক্ষা, আজকে দিনে যে মায়ের হংস রথে আমাদের তুলে নিয়েছে, এই রথ থেকে আর নেমে যেতে পারবো না গো বাবা। লক্ষাই, মায়ের রথটা এত নিষ্ঠুর, এত পাশা, যে রথে একবার মানবকে যদি তুলে নেয়, সে রথ থেকে আর নেমে যাওয়া যায় না লক্ষা। তাই যাওয়ার বেলায় শেষ প্রণামটুকু জানিয়ে যায়। বিদায় দাও। চলো বিপুল, হ্যাঁ গো, বাবা মার চরণে প্রণাম জানিয়ে ছুটে যাই আমরা। বিদায় দেন দিন বাবা, বিদায় দিন মা। ওরে ভাব লীলা, সঙ্গ করে আজি তোমার লখা চলে যায় গো। ওরে ভাব লীলা সঙ্গ করে লখাই চলে যাই গো। ভাব লীলা সঙ্গ করে একটি বাড়ি লক্ষ মাঝি হয় তোমার লখাই চলে যাই গো মা, বোমা চলে যাই বাবা। তোমার লখাই চলে যাই গো বাবা, বোমা চলে আরে বাবলিলা সঙ্গ করে লখাই চলে যাই গো বাবলিলা সঙ্গ করে। আমায় জন্মের মতো দাও গো বিদায়, আর হবে না দেখা। জন্মের মতো
সঙ্গ করে বিদায় লখাই চলে যায় গো ভাবলীলা সঙ্গ করে শোনো কাছে দেখো ওই তো আমার কনিষ্ঠ পুত্রবধূ মায়ের হংস রথে যেন স্বর্গ সবাই চলে যায় গো, চলে যায়। সারাটা জীবনে শুধু পুত্রের সঙ্গে চাঁদ কাতর হয়ে কাঁদল। চাঁদ বড় দাম্ভিক বলে আজ তাকে আজ নয়ন জলে পুত্রের জন্য বুক ভাসিয়ে কাঁদতে হয়। চলো সরকা চলো, ওই তো আমাদের লখাই বউ চলো গো, চলো।